বাম্বু চিকেন। বাম্বু চিকেন। হেভি নরম চিকেনটা, আর স্পাইসেস দিয়ে একদম মানে ম্যারিনেট করা ছিল খুব ভালোভাবে। বাঁশের ভেতর হয়েছে তো স্পাইসি একটু হালকা হবেই। কিন্তু বাঁশের কোনো অ্যাডিশনাল স্মেলও পাচ্ছি না, না বাঁশ পোড়া কোনো স্মেল পাচ্ছি না, আলাদা কিছু মনে হচ্ছে। জাস্ট মনে হচ্ছে ম্যারিনেট করা মাংসটা কষিয়ে দিয়ে দিয়েছে। বেসিক্যালি চিকেনটাকে বাস দিয়েছে। পকেটকেও বাস দিয়েছে আমাদের।